আচ্ছা, যে গানটা আমরা শুনবো সেটা হচ্ছে মানে সোমনাথ যে গানটা গাইবেন এখন, আমি রূপে তোমায় ভোলাবো না। এই গানটির সঞ্চারের দ্বিতীয় চরণের প্রথম শব্দটি হচ্ছে প্রেমকে, প্রেমকে আমার মালা করে। এই শব্দটি নিয়ে একটা কনফিউশন আছে, কণিকা বন্দ্যোপাধ্যায়, প্রসাদ সেন আর অনেকের কণ্ঠেই শুনেছি, সবাই গিয়েছেন প্রেমকে আমার মালা করে। কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের রবীন্দ্র রচনাবলিতে রয়েছে সোহাগ আমার মালা করে। এখন প্রশ্ন হচ্ছে সোহাগ না প্রেম, কোনটা শুদ্ধ? সে প্রসঙ্গে বলি, গানটি লেখা হয় রাজা নাটকের জন্য। নাটকটি লেখা হয় 1910-এ এবং নাটকের প্রথম অভিনয় হয় শান্তিনিকেতনে। তখন রানী সুদর্শনার ভূমিকায় অভিনয় করেন সুধীরঞ্জন দাস, যে সুধীরঞ্জন দাস পরে ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হন ও আরও পরে বিশ্বভারতীর উপাচার্য হন। এবং রাজার ভূমিকায় অভিনয় করেন রবীন্দ্রনাথ ঠাকুর নিজে। সে সময় গানের শব্দে সোহাগ শব্দটি লেখা ছিল। শান্তিনিকেতন তখন নারী বর্জিত প্রতিষ্ঠান, পুরুষেরাই তখন নারীর ভূমিকা অভিনয় করতেন যেমন করেছেন সুধীরঞ্জন দাস। কিন্তু পরে মেয়েরা যখন অভিনয় আসতে শুরু করেন তখন সমস্যা করলো শব্দটা, সোহাগ আমার মালা করে ব্রহ্মরুচিতে আটকে গেল। নানা রকম সমালোচনা, নানা রকম বিতর্কের পর রবীন্দ্রনাথ ঠাকুর শব্দটিকে পরিবর্তন করে সোহাগ থেকে লিখলেন প্রেমকে আমার মালা করে। সেটা রবীন্দ্রনাথ ঠাকুর তখন তার বয়স 50, যখন তার বয়স 75 মানে 1935 সনে রবি ঠাকুর শেষ অভিনয় নেমেছিলেন কলকাতায় এবং স্টেজে দাঁড়িয়ে এই গানটি উনি গিয়েছিলেন, আমি রূপে তোমায় ভোলাবো না। শৈলজারঞ্জন মজুমদার তখন গানের দলে ছিলেন এবং এই গানটি রবি ঠাকুরের কণ্ঠে শোনার জন্যে উনি অডিটোরিয়ামে আসলেন লুকিয়ে লুকিয়ে। এবং যখন গানটি শেষ হয়ে গেল উনি চুপি চুপি আবার অডিটোরিয়ামে ফিরে যাচ্ছেন, এই গানের দলে ফিরে যাচ্ছেন, তখন রবি ঠাকুরের মুখোমুখি হলেন। রবি ঠাকুর এক ধমক দিয়ে বললেন, এই তুই কোথায় ছিলে রে শৈলজারঞ্জন, তোকে তো দেখলাম না গানের দলে। শৈলজা বলে যে আমি ঠিক জায়গায় ছিলাম। তখন রবীন্দ্রনাথ ঠাকুর ফিরতি বকুনির বদলে গলাটা নামিয়ে বললেন, এই গানটা কি শুনতে পেরেছিলি, শোনা গেছিল তো? শৈলজা বলছে হ্যাঁ ঠিকঠাক শোনা গেছিল, অসুবিধা নাই। তখনকার যুগে তো মাইক্রোফোন ছিল না, তাই কনফার্ম হওয়ার জন্য যে গানটি আসলে অডিটোরিয়ামে শোনা গেছিল কিনা খালি গলায়। গানটি লেখা হয়েছিল 6 জানুয়ারি 1911 সনে। এখন গাইবেন সমীর বন্দ্যোপাধ্যায়। আমি রূপে তোমায় ভোলাবো না, ভালোবাসায় ভোলাবো আমি, হাত দিয়ে খুলবো না গো, গান দিয়ে দ্বার খোলাবো রূপে তোমায় ভোলাবো না। ভরাবো না ভূষণ ভারে, সাজাবো না ফুলের হারে, ভরাবো না ভূষণ ফুলের
রূপে তোমায় ভোলা জানবে না কেউ কোন তুফানে তরঙ্গ নাচবে রূপে তোমায়।